কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা হলুদ আলোর কবিতা। দুয়ারে হলুদ পর্দা, পর্দার বাইরে ধু ধু মাঠ, আকাশে গৈরিক জলে পৃথিবী কাঞ্চন প্রভুর উত্রে রণলে শুদ্ধ হয়। কারা যেন সংসারের মায়াবী কপাট খুলে দিয়ে ঘাস লতা পাখির স্বভাবে সানন্দ সুস্থির চিত্তে মিশে গেছে শান্ত দশ দিক। দুয়ারে হলুদ পর্দা, আকাশে কৈরিক আলো কাঁপে, সারাদিন কাঁপে আকাশে কৈরিক আলো, হেমন্ত দিনের মৃদু হাওয়া কৌতুকে আঙুল রাখে ঘরের কপাটে জানালায়। পশ্চিমের মাঠে মানুষের স্নিগ্ধ কণ্ঠ, কে জানে মানুষ আজও মেঘ হতে গিয়ে স্বর্ণাব মেঘের স্থির ছায়া হয়ে যায় কিনা। তার সমস্ত আবেগ হয়তো সংহত হয় রোদ্দুরের হলুদ উত্তাপে, আলো কাঁপে সারাদিন কাঁপে।